যেদিন বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটাও আমার থেকে বেশি হবে। জলের কোনো মূল্য হয় না, মূল্য হয় তেষ্টার। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো হয় নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো হয় বিশ্বাসের। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ, আর এগিয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি ভুল করেও ভুল করনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়েও পাশে হাঁটনি, তাই এখন আমি একলা হাঁটি। যদি জানতাম জীবনের সবচেয়ে পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। অল্পতেই রাগ করি, তুমি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। নিজের অজান্তেই তাকে এতটা ভালোবেসে ফেলেছি, কখন যে তা নিজেও জানি না। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারোনি, চোখের জল দিয়ে তাকে কখনো বাঁধতে পারবে না। বৃথা চোখের জল ঝরিয়ে লাভ নেই। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। আজ পৃথিবীতে কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায়, তা যদি জানতাম। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকার নামই সম্পর্ক। ঠকাই তো তারাই যাদের আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজে কারো জন্য হেরে যাওয়া। অভ্যাস হয়ে গিয়েছিল সে আমার, তাকে ছেড়ে চলতে যেন একা লাগতো। শুধু একটা স্বপ্ন ছিল, তার সাথে পুরো লাইফটা তার হাত ধরে কাটিয়ে দেওয়া। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। তীব্র রকমের মন খারাপের সময় মুচকি এসে ভালো থাকার অভিনয় করতে শিখেছি। কারো ওপর তীব্র রাগ থাকা সত্ত্বেও তার সাথে কিছুই হয়নি এমন ভাব করে হাসি মুখে কথা বলতে শিখেছি। এই পৃথিবীর বিশাল মঞ্চে খুব সত্যিকারের মিথ্যে অভিনয় করতে শিখেছি। এক জীবনে আমার আর কিছু না শিখলেও চলবে, এমনভাবে কোনো গভীর সম্পর্কে জড়িও না যে বের হতে চাইলে তাকে ধ্বংস করে বের হতে হবে, আর না হয় তার কাছে সারা জীবন বন্দী হয়ে থাকতে হবে। ভালোবাসা বয়স, সুন্দর চেহারা, অর্থ কিংবা স্বার্থের সাথে সম্পর্কিত নয়, পুরোটাই বিশুদ্ধ অন্তরের সাথে সম্পর্কিত। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। কষ্ট আমারও হয়, রাতে বালিশ জড়িয়ে আমিও কাঁদি, শুধু কাউকে বুঝতে দেই না। এপার ভাঙে অপার ভাঙে, নদীর কি আসে যায়, যার ভিটা সেই তো কান্দে পয়রা নদীর কিনারায়। আমাদের গল্পটা ঠিক এরকমই, উপরে সারমর্ম হয়ে রয়ে গেল, যে ভালোবাসে সেই কষ্ট পেল। স্মৃতিচারণের গল্পতেই থেকে যাওয়া হলো। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। আমার ভাগ্যে এতটুকু দুঃখ থাকতো না যদি ভাগ্যের লেখার দায়িত্বটা আমার মায়ের হাতে থাকতো।